আমাদের লাইভ স্ট্রিমিং হবে এখানে। এবার বিজয় গেমিং সেটআপ রেডি করছি আমরা আর কি। ধর ক্যামেরা ধর, আনবক্সিং হবে আমাদের। তোমার মুখ নেবো তো? কাঁচি লাগবে তো একটা, সমাজি একটা কাঁচি। হ্যাঁ কাঁচি নিয়ে আয়। এখানেই আমাদের লাইভ স্ট্রিম হবে গেমের আর কি। চাবি দিয়ে কাজ করো। কাছে এসছে। এ বাইরে যা, বাইরে যা। ও কোথায় গেল আরেকজন? বাইরে যা বাইরে বসিয়ে ও বেশি বিড়ি খেতে। ওরা আনবক্সিং এইটাকে না একটুখানি পাঠিয়ে দেয় ভিডিওটা, ঠিক আছে? ভিডিওর সঙ্গে দিয়ে পুরো নিয়ে আগে। आ रहा है जिंदगी निकलिए ये तो किधर गया लगता निकल गया আমাদের গেমিং পিসি সেটআপ হচ্ছে আর কি। এই হচ্ছে আমাদের মনিটর। वाह ऐसे कैसे वीडियो करते हैं ऐसे करके सुनो কিন্তু এবার বসলে তো ঘুরবে না। হ্যাঁ কি হলো? ফার্স্ট পার্ট হয়ে গেল আমাদের। অফ করে দেবো? चलो हो गया स्टार्ट। तुम इसको खोलो 60 fps। আমাদের PS5 আনবক্সিং হচ্ছে। এবার লাইভ স্ট্রিম হবে আমাদের বিজিএমে ডার্ক টিম। যারা যারা আমার টিমে জয়েন করতে চাও তাদেরকে নাম চেঞ্জ করে ডার্ক দিতে হবে। हम नाम नहीं चेंज करेंगे, फिर भी लेना पड़ेगा। ओए होए होए होए। मेथी का आइटम। ঠিক আছে বলি দেখ, আমি भी একটু জুমে নিয়ে ডিজাইন ডিজাইনটা বুঝতে ओए হবে। ओए ओए। ওটা আমার ডিজাইন ঠিক আইটেম আছে একদম লেজেন্ডারি আইটেম আছে। গেটআপটা আছে তো তোর মগরাতেও নেই, চুচোতেও নেই এই গেটআপটা না। পুরো মাকড়সা থিমটা দিয়েছে পুরো একদম জানের। स्पाइडरमैन नो वे होम। দিয়েছে তো ঠিক আছে। এবার বাকি তারপর কোথায় তার হচ্ছে তার এখানেই আছে না এই জায়গায় এতটা পস। পাবজি কোম্পানি আমাদেরকে এই যে ক্লাসিকে দিয়েছে এটা আমাদেরকে। পার্মানেন্টে তো পুরো একদম পার্মানেন্ট পিএম এটা দিয়েছে। এখন আমাদের ওপেন হচ্ছে সাপ্লাই ক্রেটে। ওপেন হচ্ছে। এরকমই ভালোবাসা দিতে থাকুক পাবজি আমাদের, আমরাও দিতে থাকবো। ও সাপ্লাই ক্রেটে পুরো মিথিক আইটেম দিয়েছে। মেথিক আইটেম, একবারে মেথিক আইটেম। বাহ সলিড করেছে দেখতে, পুরো তো মনে হচ্ছে 3D ভিউ দিচ্ছে পুরো একদম। যেটা কি ও লাইভ স্টার্ট হবে আমাদের খুব শীঘ্রই। সেটআপ চলছে আমাদের এখন এরিয়ার করে। আমাদের আপনারা আপডেট পেতে থাকবেন সব সময়। আমাদের এখন সেটআপ চলছে, একটু পরে লাইভ স্ট্রিমিং আমাদের স্টার্ট হবে। সেটআপ চলছে তো আমাদের সব, বাকিটা আপডেট আবার পেতে থাকবেন। না না হ্যাঁ সব রকম ক্রেট ওপেনিং হয়ে গেল আমাদের। এবার বিপি ক্রেটটা ওপেনিং হবে। ফ্রি বিপি ক্রেট ওপেনিং হচ্ছে। ওপেনিং আর কিভাবে হচ্ছে না বলে এরকম করে ঘুরি ওপেনিং করতে হয়। আজকে টেনে বেরোচ্ছে না, এরকম ভাবে ওপেনিং হচ্ছে আমার। যে কাউন্টারগুলো সেগুলো ঢুকিয়ে দিই। বাপরে এটা তো ভালো ভারী আছে। ও এটা উঁচা করেছে দেখতে। হ্যাঁ সব কটাতে আছে মেথি কাটকেছে। আয় আয় আয়। আচ্ছা এটা এবার আপনারা আপডেট পেতে থাকবেন। এখন আচ্ছা আমাদের এবার
মেটেরিয়াল আর কি মেটেরিয়াল আপডেট করতে হবে আপডেট করছে ম্যাক্স লেভেল পর্যন্ত আপডেট হবে এই যে মেটেরিয়াল ও দাদা ফোকাসটা নি এই মেটেরিয়ালটাই মেন কাজ করবে ঠিক আছে যা মেটেরিয়াল ভেঙে দিল না না লেগে গেল মেটেরিয়ালটা এবার ওপেনিং এই যে স্টার্ট হবে আমাদের এইটা এরকম ও হ্যাঁ এটা खुशी के मारे स्विच बदल जा रहा है এটা নিয়ে এবার স্টার্ট হবে আমাদের এটা সুইচ দিতে হবে না स्विच আছে সুইচ করে দে मैक्स तो हो गया मैक्स तो हो गया लेकिन हाँ, पता ये तो नहीं मिल गया আপডেট হচ্ছে এবার এবার কিছুক্ষণের এই, start হয়ে গেল। উইন্ডোজ অ্যাডজাস্ট হচ্ছে অটোমেটিক অটো অ্যাডজাস্টমেন্ট চলছে এই যে অ্যাডজাস্ট হচ্ছে এখন বাস পুরো কমপ্লিট এবার বলছি রিস্টার্ট না বলছি রিস্টার্ট করে দিই হয়ে গেছে এবার লাইভ স্ট্রিম স্টার্ট হবে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়ে গেছে সামনে নেমে আছে ও দাঁড়িয়ে যাচ্ছে ও হেভি চলছে কিন্তু গেম প্লে হেভি চলছে কিন্তু হাত বল না লড়াই তো কি না এই তো এটা যাচ্ছে